गाइस, ये गाड़ी হচ্ছে वैगनर পুরনো মডেল। এই কোলিং কোয়েল খুলিয়েছি, ভিতরে চুহা ইঁদুর ঢুকেছিল, ঢুকে যত কুরকুরি প্যাকেট আর কি কি সব ঢুকেছিল আর কাঁচড়া জমে গেছিল, খুলেছি আপনাদেরকে দেখাবো। কোয়েল খোলা হচ্ছে, করিনি দেখতে পাচ্ছেন ইঁদুরে কত কুরকুরি প্যাকেট আর কি কি সব ঢুকেছে। লিক কোলিং এখানে লিক আছে মনে হচ্ছে, কোয়েল এসে সার্ভিস করা হবে। ইঁদুর ঢুকেছে, ঢুকে সমস্ত চকলেটের প্যাকেট কুরকুরির প্যাকেট সব ঢুকেছে, সব খারাপ হয়ে গেছে, নতুন করে লাগানো হবে এটা। নেক্সট ভিডিও পাবেন আপনারা, চলো সার্ভিস করতে হবে, চলো।